সুখে থাকতে ভূতে কিলায়, এমন একটি সাচ্ছিরীয় প্রবাদ আছে বাংলাদেশ জুড়ে। তেমনি ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশে। সাজানো গুছানো একটি সুন্দর সোনার বাংলাদেশ আমরা না বুঝে না জেনে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছি। আর এই সুযোগে সুবিধাবাদীরা দেশকে বিভিন্ন জায়গায় বিক্রি করে দেশের অর্থ বহির্বিশ্বে পাচার করেছে। তারই নমুনা আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুখে থাকতে ভূতে কিলায় কিভাবে আপনাদেরকে ভূতে কিলাইছে তারই বিস্তারিত দৃশ্যমান এখন আমাদের চোখের সামনে ভেসে উঠছে। প্রতিনিয়ত দেখছি যে আমরা কত সুখে ছিলাম, ভালো ছিলাম। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর পর ডক্টর ইউনূস ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে দখল করে দেশকে কতটা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। এটি আপনারা আগামী 50 বছর ব্যাপী এর রেশ কাটবে না। এর দুঃখ, কষ্ট, দুর্ভোগ, দুর্দশায় আপনাদের ভোগ করতে হবে আগামী 50 বছর ব্যাপী। যেমন দেশে এখন হাম রোগের আক্রান্তে হাজার হাজার শিশু মেডিকেলে প্রতিনিয়ত ভর্তি হচ্ছে। দেশ থেকে লুটপাট হয়েছে হাজার হাজার কোটি টাকা। দেশে এখন তেলের সংকট। এছাড়াও দেশে বাজার ব্যবস্থা, আইন ব্যবস্থা, ব্যবসা, কর্মব্যবস্থার কোনো উন্নতি নেই। তাই আপনাদের এই দুর্ভোগে পড়তে হবে 50 বছর ব্যাপী। ডক্টর ইউনূস এমন নির্বাচন দিয়েছেন, সেই নির্বাচনে ভোট রাতে চুরি হয় নাই, দিন রাত মিলে ভোট চুরি করে, বিভিন্নভাবে ডাকাতি করে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করে জামাতকে প্রধান বিরোধী দল করে রেখে গিয়েছেন। দেখেন যে বিএনপি এবং জামাত ছাড়া অন্য কেউ বা অন্য কোনো দল তেমন ভোট পায়নি। এটাই হলো ইউনূসের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের চালে পড়ে দেশ একবার ধ্বংস হয়ে গেছে। পরবর্তীতে দেশ ধ্বংস করার জন্য এমন নির্বাচন দিয়েছেন যে বিরোধী দল হিসেবে জামাত থাকবেন সংসদে, আর প্রতিনিয়ত দেশে হবে অরাজকতা, নৈরাজ্য। এই নৈরাজ্য ঠেকাতে এখনই আপনাদের, আমাদের এবং আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনের এখনো সুযোগ আমাদের হাতে রয়েছে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে এবং বিএনপির রাজনীতিতে সহযোগিতা করতে হবে। দেন তাহলেই আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠন করা সম্ভব। আর নয়তোবা আপনাদের, আমাদের আরো 50 বছর দুর্ভোগে পোহাতে হবে, এবং এই দুর্ভোগের কোনো শেষ নাই। এমন একটি পরিস্থিতি আপনারা করেছেন যে নিজের গালে নিজেই জুতা দিয়ে পিটাবেন। আর আমি একটি ডায়লগ মানুষকে দিয়ে থাকি, সেটি হলো, শালার বাঙালি বুঝলি না, আজ বুঝলি না বুঝবি কাইল, গোয়া থারবাবি আর মারবি গাইল।